বর্ষা আর নতুন পানিতে মাছে বাচ্চা দিয়ে ফেলছে। ওই যে দেখা যাইতেছে একটা টাকি মাছ তার বাচ্চা নিয়ে ঘুরতেছে। বর্ষা আসলেই মাছে বিভিন্ন ধরনের মাছে বাচ্চা দিয়ে থাকে, আর বিশেষ করে টাকি মাছ, শোল মাছ এই বাচ্চাগুলো সবাই দেখতে পায়, একসাথে থাকে। এই জন্য কিছু অসাধু মানুষ এই বাচ্চাগুলা সংগ্রহ করে নিয়ে ফেলে। এই জন্য এই মাছের বিস্তার কমে যাইতেছে আমাদের গ্রাম অঞ্চলে। প্রায় জায়গায় এই ঘটনা ঘটতেছে। আপনার এলাকায় এমন ঘটনা ঘটে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এগুলো আপনার এলাকায় কী মাছ বলে সেটাও জানাবেন। সিলেটে কী মাছ বলে সেটা কিন্তু আমরা জানি। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।